এ সিনথিয়া এক নৌকা তো গাড়ি নৌকা কেন গেল? সবাই শপিং এ গেছে, মার্কেটিং এ গেছে, আমি বাবার পয়সা বাঁচাচ্ছি তো। একদম মিনা বাজার থেকে পয়সা বাঁচিয়ে ফিরলে। আমাদের হাউস বোটে এখন এই শাহলালা এসছে আমাদের সান্ধ্যকালীন চায়ের আড্ডা, যেটা রাত 10টায়। যেখানে সকালবেলা আমার বউ আর বাচ্চা মানে সিনথিয়া আর মহু গেছিল, এখন দেখো লাইটে কি সুন্দর লাগছে দেখতে, একদম সেই পাহাড়ের টপে। আর তেমনি সাজানো মানে খুব সুন্দর রাস্তাটা, দারুণ দারুণ। আচ্ছা, আমরা শিকারা থেকে নেমে আমাদের ভিউ পয়েন্টে এলাম। এটা হচ্ছে নেহেরু গার্ডেন। চলো, এখন তো একটু সন্ধে হয়ে গেছে, তাই একটা অন্য লুক ক্রিয়েট করছে। চলো সামনে গিয়ে দেখি কি কি আছে। ও মজা হচ্ছে। পার্কটা খুব ছোটোখাটো সাজানো গোছানো, মানে ওই ধরো লেকের মধ্যে একটা ছোট্ট বেশ পার্ক। ভালোই লাগে, মানে লেকের মধ্যেও এরকম একটা স্থলভাগ ল্যান্ড এরিয়া, বেশ ভালো লাগছে। আচ্ছা, দেখতে পাচ্ছ ওই যে আমার আঙুল দিয়ে যেটা দেখা যাচ্ছে না, এইখানটায় এই হাউস বোটটায় না মিশন কাশ্মীরের শুটিং হয়েছিল। ওই বুমরা বুমরা গানটা শুনেছিলেন না, সেটা এখানে হয়েছে। দারুণ লাগছে, আর জলের মধ্যে আলোর রিফ্লেকশনটা হয়েছে অসাধারণ। আর ঠিক তার পাশেই দেখো, এই ওইটার সে জেলটা না, উপরে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার দেওয়া তোমার এরকম, ওই যে হ্যাঁ ওই যে ওপরে এই পাহাড়ের এখানটা, তোমরা বুঝতে পারছো কিনা লেন্সে আমি অতটা বোঝাতে পারছি কিনা না জানি না, পুরো ফ্ল্যাগের কালার আছে, ওটা এখন হচ্ছে জেল। দেখো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, এইখানটায় মিশন কাশ্মীরের শ্যুটটা হয়েছিল, বুমরা বুমরা। Leave me baby, don't wanna fall again.
আর এই দেখো একদম ভাসমান জমজমাট মার্কেট, এটা কিন্তু মিনা বাজার। আর এখানে দেখো সমস্ত রকমের দোকানপাট আছে। এখানে ভাদিলালের আইসক্রিম থেকে SBI এর ATM থেকে সমস্ত কিছু আছে। বড় বড় সোয়েটার, চাদর, কার্পেট, বিভিন্ন অর্নামেন্টস, মানে অনেক দোকান, কোল্ড ড্রিঙ্কস, মানে তোমরা কি কি স্টেশনারি আইটেম কি কি চাও সব তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। এত সুন্দর জায়গা। আর এখানে শিকারা রাইডস করতে করতে আমরা এরকম ফ্রুট চাট খাচ্ছি। এটা স্বাদটাও জাস্ট অসাধারণ ছিল, পুরো ফ্রেশ ফ্রুট। আর এই শিকারা চড়তে চড়তেই আমাদের মাঝে ভাই নিয়ে গেল এখানকার একদম হোলসেলার একটা দোকানে। বলছে এখানেই নাকি সবচেয়ে সস্তা। আর দেখো কার্পেটগুলো কি সুন্দর, বাবাইয়ের এই কার্পেট তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কলকাতায় কে বয়ে নিয়ে যাবে। এই যে মহারানী শিকারা কেমন, মনে হচ্ছে এইভাবেই থাকি। এই আমার শিকারা সাহেব সবাই শপিং এ গেছে, মার্কেটিং এ গেছে, আমি বাবাইয়ের পয়সা বাঁচাচ্ছি তো। একদম মিনা বাজার থেকে পয়সা বাঁচিয়ে ফিরলে। একদম কিছু কিনিনি, আমি রিল্যাক্স উপভোগ করছি, শুধু প্রকৃতি উপভোগ করছি, আর কিছু চাই না। পয়সা বেঁচে গেল, সবাই মিনা বাজারে গেল খরচা করতে, আমার বউ বসে আছে। একদম রিল্যাক্স। আমরা হাউস বোটে ঢুকে গেছি, কিন্তু আমাদের এই পাশাপাশি এখান থেকে এরা আছে আর ওই পাশে অন্যজনরা আছে, কিন্তু আমাদের ভেতরটা এত সুন্দর, বোঝাই যাচ্ছে না যে আমরা হাউস বোটে আছি, মনে হচ্ছে পুরো হোটেল, জানো তো। হ্যাঁ একদম, দেখো মন খুশ হয়ে যাবে। ওয়াইফাই আছে, নিয়ে নেবে মামা, পড়ে না যাস। এটা হচ্ছে এন্ট্রি, এখান দিয়ে ঢুকেই সুন্দর একটা রিসেপশন আছে, খুব সুন্দর। বাবা এখানে এন্ট্রি করছে, চাচা যান আছে, এখান দিয়ে ঢুকে এরকম দেখো ভেতরটা এরকম। এটা অর্পিতাদের রুমটা কিন্তু বেশ আলো আছে, বেশ লাইট ফাইট আছে, সুন্দর লাগছে। ভাইয়া হ্যাঁ, চলো हमारा घर दिखाते हैं। এটা হচ্ছে আমাদের ঘর, কি সুন্দর। এখানে আরেকটা বেড আছে, মাঝে সেন্টার টেবিল আছে, ওয়াইফাই কিন্তু আছে, কোনো সমস্যা নেই, রেস্টুরেন্টও আছে। বাথরুমও বেশ পরিষ্কার, বেশ নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা এখন বাজে প্রায় রাত 10টা, কিন্তু এখন আমাদের সান্ধ্যকালীন চায়ের আড্ডা, যেটা রাত 10টায় হচ্ছে। আর এত সুন্দর, এখানে সানসেট হচ্ছে 7টা 8টার সময়, আমাদের কাছে ওটা সন্ধ্যে, আমরা সন্ধ্যের চা খাচ্ছি। আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে, হ্যাঁ কটা বাজে বুঝতে পারছি না, আমাদের কাছে এখন নেই 7টা বাজছে। এরকম বাইরে ডাল লেক আর এরকম অ্যাম্বিয়েন্স। ও আমরা যখন চা খাচ্ছিলাম হাউস বোটে, আর তখনই একজন শালালা আমাদের এই হাউস বোটে চলে এলো আর আমাদের শাল দেখাচ্ছে। দেখতে তো কি ভালো লাগে। এখানে অর্পিতাও বাড়ির জন্য নেবে বলে দেখছে, আমিও দেখছি। বেশ বসে বসে এরকম হাউস বোটের মানে বাইরে ডাল লেক, ওপরে চাঁদ, এরকম বসে বসে যদি এরকম চাদর দেখা যায়, কাশ্মীরি কাজের চাদর, শাল, কার না ভালো লেগে থাকে, মানে হেভেন হেভেন। এখন হচ্ছে আমাদের ডিনার টাইম, আর টেবিলে সার্ভ হয়ে গেছে গরম গরম রুটি, ভাত, মাংস, সবজি, ডাল, আরো অনেক কিছু। গুড মর্নিং সবাইকে, সকাল সকাল উঠে পড়েছি আর এক কাপ চা নিয়ে জাস্ট এই হাউস বোটের সামনেটায় আসলাম। আর এই সুন্দর ভিউটা, সকালবেলায় সূর্য উঠে গেছে আর তার রিফ্লেকশনটা যখন ডাল লেকে পড়েছে, মানে এত সুন্দর লাগছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর সকাল সকাল চলে এসছে বিভিন্ন রকম জিনিস, সেগুলো শিকারা করে বিক্রি হচ্ছে। শিকারা করে এখানে চা, কফি, কাপা, তোমরা যা চাও। কালকে যেরকম আমরা ফটো তুলেছিলাম সেরকম ফটোওয়ালারাও চলে এসছে। সকালে আমি বললাম না, আমাদের কালকেই তোলা হয়ে গেছে। মানে অসাধারণ ফিলিংস। তোমাদের কি চাই বলো, সমস্ত কিছু তোমাদের হাতের নাগারে এখানে পেয়ে যাবে তোমরা, যা যা তোমাদের দরকার। গুড মর্নিং সবাইকে, সকালবেলা শিকারা থেকে এই রেস্টুরেন্টে মানে ব্রেকফাস্ট টেবিলে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা ব্রেকফাস্ট করছি আমি হচ্ছে ব্রেড বাটার আর অমলেট দিয়ে। তারপরে আজকে আমরা বেরিয়ে যাব পেহেলগামের পথে। ও ভাল লাগছে অনামিত্র, ভাল লাগছে? বাহ, কি সুন্দর হাওয়া লাগছে, এত গরম লাগছে।
আচ্ছা, আমরা শ্রীনগরের ডাল লেকের এইখানে শিকারায় ছিলাম দিনের আলোতে, তো সকালবেলা তোমাদের দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে আমাদের শিকারা, আর এখন আমরা শিকারা করে ওই পারে যাচ্ছি। ওই পার থেকে আবার ট্রাভেলার করে পেহেলগাঁওয়ে যাব। তো এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।